আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো আপনাদের কাতলা মাছের ফ্রাই। তো আজকে সহজ পদ্ধতিতে আপনাদের একটু অন্যরকম করে একটু ডিফারেন্টভাবে আপনাদের এই কাতলা মাছের ভাজিটা করে দেখাবো। তো আপনারা এই ভাজিটা কিন্তু খেতে কিন্তু খুবই মজা আর খুবই সহজ কিন্তু করতে, কাতলা মাছ এই ভাজিটা করতে। আর যখন দেখবেন কিছু দিয়ে ভাত খেতে মন চাচ্ছে না, তখন দেখবেন এইভাবে একটু মাছটা ভেজে খাবেন ভাত, দেখবেন খুব রুচি সহকারে ভাতগুলো খেতে পারবেন, খুবই ভালো লাগবে, মুখে রুচি ফিরে আসবে। তো মাছটা কিন্তু ভাজি করা খুবই সহজ বন্ধুরা। তো এই ভাজিটা কিন্তু যে কোনো মাছ এভাবেই ভাজি করে খেতে পারেন। আমি যে কাতলা মাছ নিয়েছি, তো কাতলা মাছটাই যেভাবে ভেজে খেতে হবে এমন কোনো কথা নাই। আপনারা যে কোনো মাছ আমি যেভাবে যে পদ্ধতিতে ভাজি করি ঠিক এভাবেই ভাজবেন, দেখবেন খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো নিয়মিত এমন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা দেখুন, মাছগুলোকে আমি প্রথমে একটু লবণ মাখিয়ে নেব, হলুদ মাখিয়ে নেব। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি আর এখানে কিছুটা শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে নিয়েছি। তো আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান তো এখানে শুকনো মরিচের গুঁড়াটা অবশ্যই দিবেন। আর আমি এখানে হলুদ দিয়ে দেব। তো বন্ধুরা দিয়ে এই হলুদ, লবণ আর এই মরিচের গুঁড়াটার সঙ্গে মাছটা কিন্তু খুব ভালো করে একটু মেখে নিতে হবে। তো এই মাছটা কিন্তু যত সুন্দর করে মেখে নেবেন, আর মেখে এখানে আধা ঘন্টার মতো সময় থাকলে আপনারা রেখে দেবেন। এই ম্যারিনেটটা করে আধা ঘন্টা এইভাবে রেখে দেবেন, দেখবেন মাছটা কিন্তু খুব সুন্দর করে লবণটা মাছের ভিতরে চলে যাবে। মাছটা যখন ভাজবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এই মাছটা ভাজি করা কিন্তু খুবই সহজ। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এইভাবে একটু ঝালের গুঁড়াটা দিয়ে দিবেন, দেখবেন এই মাছ ভাজিটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। শুধু লবণ আর হলুদ মিশিয়ে যে ভাজিটা করে, তো সেই ভাজিটা কিন্তু আলাদা অন্যরকম লাগে। আর এটা যখন একটু ঝালের গুঁড়াটা লাগিয়ে নেবেন তখন দেখবেন এই মাছ ভাজিটা কিন্তু আসলে খেতে একটু অন্যরকম লাগে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আধা ঘন্টা রেখে দেব, দিয়ে আমি মাছটা আধা ঘন্টা পরে আমি ভেজে নেব। তো দেখুন মাছটা কিন্তু আমি ভাজার জন্য এখানে কড়াইটা গরম করে নিয়েছি। তো এই কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, খুব হিট করে নিতে হবে, না হলে কিন্তু মাছটা যখন আপনি কড়াইতে দিবেন, কড়াইটা যদি একটু গরম কম থাকে তাহলে কিন্তু এই মাছটা লেগে যাবে, মাছগুলো তুলতে পারবেন না কড়াই থেকে। তো দেখুন এখানে একটু সময় নিয়ে কড়াইটা প্রথমে চুলায় দিয়ে খুব ভালোভাবে হিট করে নিতে হবে। তারপরে এখানে তেল দিবেন, তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তেলটা গরম করে নিয়েছি। তো এখন কিন্তু মাছগুলোকে একে একে দিয়ে আমি সুন্দর করে উল্টে পাল্টে আমি এই মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা মাছ ভাজাটা কিন্তু খুবই সহজ। আর এই মাছটা যেহেতু একটু বড় মাছ, এখানে মিডিয়াম আছে, আমি এইখানে মাছগুলো কিন্তু ভেজে নেব। মিডিয়াম আছে মাছগুলো ভাজলে হবে কি, মাছটা একটু সময় নিয়ে ভাজা হবে, উপরটা ক্রিস্পি ক্রিস্পি ভাবটা হবে আর ভিতরটা জুসি থাকবে। আর এই মাছগুলো কিন্তু অতিরিক্ত কড়া ভাজলে কিন্তু ভালো লাগে না। ধরেন চুলার স্পিডটা বাড়িয়ে দিয়ে আমি যে ভাজবো, তো দেখবেন তখন হচ্ছে বেশি স্পিড চুলার বাড়িয়ে দিয়ে যদি মাছটা ভাজেন তো দেখবেন কি আপনার উপরটা খুব তাড়াতাড়ি পুড়ে কালার চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। আর মিডিয়াম আছে যদি আপনি মাছগুলোকে ভেজে নেন তো দেখবেন একদম মাছের ভেতরটা পর্যন্ত এত সুন্দর ভাজা হয়ে যাবে, একটু জুচি জুচি ভাব থাকবে, উপরটা কিন্তু খুব এরকম একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব হবে। তো বন্ধুরা মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে একে একে তুলে নিব। তো দেখছেন তো মাছগুলো অনেক সুন্দর ভাজা হয়েছে, তাই না? তো এর থেকে বেশি যদি আমি ভাজতে যাই তাহলে কিন্তু অনেকটা শক্ত শক্ত ভাব হয়ে যাবে। আর এই এতটা কড়া ভাজলে কিন্তু মাছটা আসলে খেতে কিন্তু ভালো লাগে না। যেহেতু মাছটা ভাজি দিয়ে ভাত খাবো, তো কালারটা দেখে মনে হচ্ছে খুব কড়া ভাজি হয়ে গেছে, আসলে তা না। এখানে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, যার জন্য মাছটার কালারটা একটু লালচে লালচে দেখা যাচ্ছে, মনে হচ্ছে খুব কড়া ভাজি হয়েছে। তো এখানে কিন্তু খুব কড়া করে ভাজি করিনি, আমি কিন্তু বাকি মাছগুলোকে দেখুন দিয়ে ভেজে নিয়েছি। তো এই মাছটা কিন্তু ভাজি করা খুবই সহজ, আর এইভাবে আপনারা ভেজে খেয়ে দেখবেন যে কি মজা লাগে। তো এখানে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করিনি মাছের সঙ্গে, তারপরও এই মাছ ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা। আপনি দেখবেন যে গরম ভাতের সঙ্গে যখন এর এক পিস মাছ নিয়ে ভাত দিয়ে খাবেন, তাও দেখবেন যে এক প্লেট ভাত কিভাবে আপনি খেয়ে নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না।
তো দেখুন এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, যেহেতু আমি এখানে 7-8 পিস মাছ ভাজি করেছি, 8 পিস মাছ ভাজি করেছি। তো এখানে 8 জন মানুষ খেতে পারবে, তো সেই অনুপাতে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এই মাছটা ভাজির সঙ্গে কিন্তু এই পেঁয়াজ ভাজিটা অবশ্যই করতে হবে, না হলে কিন্তু মাছ ভাজিটা খেতে ভালো লাগবে না। তো এখানে আমি এই পেঁয়াজের ভিতরে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যেটা কথা বলছিলাম যে এখানে এই পেঁয়াজটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম হয়ে গিয়েছে, তো আমি এখানে সামান্য আর একটু তেল দিয়ে নিলাম। তো এখন শুধু অনবরত এই পেঁয়াজটাকে ভাজতে ভাজতে একটু লালচে লালচে ভাব করে নেব। তো এই মাছের সঙ্গে কিন্তু পেঁয়াজটা অবশ্যই ভাজতে হবে, দেখবেন এই পেঁয়াজ ভাজি দিয়ে কিন্তু ভাত খেতে খুব মজা লাগবে। তো মাছ দেখুন পেঁয়াজটা কিন্তু এখানে খুব ভালো করেই ভাজা হয়ে গিয়েছে, 3 ভাগের 2 ভাগ কিন্তু আমি ভেজে নিয়ে গেছি। তো এইখানে পেঁয়াজের কালারটা যখন একটু বাদামি বাদামি হয়ে আসে, তখন কিন্তু আমি এই ভেজে রাখা মাছগুলোকে পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। দিয়ে একটু আলতোভাবে একটু নেড়ে চেড়ে কড়াইটা ধরে কিন্তু এইভাবে একটু উঁচু করে এভাবে উঁচু নিচু করে নিব। কারণ এই পেঁয়াজটা মরিচটার যে স্বাদটা, যে ফ্লেভারটা, এটা কিন্তু মাছে ছড়িয়ে যাবে, আর মাছের সঙ্গে এই তেলের সঙ্গে পেঁয়াজগুলো খুব ভালোভাবে লেগে যাবে মাছের সঙ্গে, আর খেতে কিন্তু খুব মজা লাগবে আপনারা যদি এইভাবে ভাজিটা করেন। আপনারা চাইলে শুধু পেঁয়াজটাও ভেজে মাছের সঙ্গে আলাদাভাবে রেখে খেতে পারেন। তো আমি এইভাবে ভাজলে যেন মাছটা খেতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, এজন্য আমি আপনাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তো দুইভাবে আপনারা খেতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতন যেভাবে ইচ্ছা খেতে পারেন, কিন্তু পেঁয়াজটা কিন্তু এভাবে অবশ্যই ভেজে খাবেন এই মাছের সঙ্গে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে আপনাদের নতুন আরেকটি রেসিপি করে দেখালাম। তো নিয়মিত এমন দুর্দান্ত মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর বন্ধুরা, যারা আমার ফেসবুক দেখছেন অবশ্যই এখনও ফেসবুক পেজটি ফলো করেনি, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।